এলে বাবা। হ্যাঁ পুচু, পুচু। হ্যাঁ কি ভালো মা। আর মা তোর কাছে হিংসে করে, দেখ না। না আদর করছে। কালোটা তো নড়ছেই না। কালোটা না অজ্ঞান হয়ে গেছে খেতে খেতে। হ্যাঁ হ্যাঁ, কালোটা দেখ না, কালোটা সাদা সাদা নড়ছে করছে, কালোটা তো পুরো অজ্ঞান। এই তো বাচ্চা, বাচ্চা আমার ছন্তু পাখি, ছন্তু পাখি, আমার যত ছন্তু পাখি। ছন্তু পাখি উঠবি না? ওই ছন্তু পাখি। হ্যাঁ এবার ছেড়ে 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 দাও, ছেড়ে দাও, হয়ে গেছে তো হয়ে গেছে, ছেড়ে দাও, আর খায় না। ওটো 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 ওটো। এই তো বাচ্চা, তুই বাচ্চা। ওটো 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 ওটো। ছাড়ে না, ছাড়বে না মনে হয়, দেখ উঠবে না মনে হয়। পুচু আজ কিছু বলে না। দেখ না, দেখ কালোটা একভাবে বল। ও তো নাই তো, ও না, ছাড় না রে, ছাড় না, আর কতক্ষণ। ওই জায়গায় ছাড়ি দিলাম বলে আবার চলে গেল, পাটা গুটিয়ে চলে গেল কখন থেকে। পুচু বল বল, ছাড় এবার, ছাড়, অনেকক্ষণ হয়েছে। ছাড় ছাড়। এ পুচু ছাড় না রে। বাবা সরিয়ে নিলাম বলে ও পুচু বাবাকে ডেকে আবার কাছে নিয়ে নিল। বাবা পুচু, কি রে পুচু, তুই এরকম কবে থেকে হলি? হ্যাঁ এবা আমি কি হচ্ছে, এটাকে ধরে না টাকা, এটাকে ধরে টেনে এখানে এনেছিল জানিস, পুচু পা দিয়ে ওর কাছে নিয়ে চলে গেল খাওয়ানোর জন্য। বাবা হ্যাঁ তো আমি টানলাম বলে, তাই জন্য আমি টেনে এখানে নিয়ে এসেছিলাম। ও কালকে এবা আচ্ছা ঠিক আছে, টেনে নিয়েছে বলে ও পা দিয়ে জড়িয়ে রেখে খাওয়াচ্ছে, দেখেন। খাও খাও, কি ভালো মা বাবা পুচু। আম্মু একে সরিয়ে নিয়েছে এরকম করে, পুচু আবার টেনে নিতে দিতে। এই দেখ না, দেখ দেখ, সর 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 না, সর। এই দেখ না, এই দেখ না। হ্যাঁ ঠিক আছে বাবা, টান মনে নেই। আবার কি বলে দিল পুচু, কি বলে দিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর টান মনে নেই, খাওয়া খাওয়া। হ্যাঁ হ্যাঁ বলছে, কিছু বলছে দেখ না। টানছে বারবার করে, খাও। ওদের খাওয়াই একটু খাইয়ে দিবি। ব্যাস হয়ে গেছে, নাও হয়ে গেছে, অনেক খেয়েছো। কইলে সুগার আর ক্যান্ডি কই হয়ে গেছে। ছনু ছনু পানি পড়ছে বাইরে, খুব জোরে মুষলধারে পানি হচ্ছে না বাবা। বাবারা এই জন্য আছে, বাবারা এই জন্য এখানে শুয়েছে। বাবা খুব জোরে মুষলধারে পানি পড়ছে, তোমার জায়গা পুরো শোয়ার জায়গাগুলো সব ভিজে গেছে। হ্যাঁ বাবা, আমার বাবা গো, আমার সোনু গো, আমার সোনু, আমার সোনু, আমার এটা ক্যান্ডি সোনা, এটা সুগু সোনা। এর পুরো নাম হচ্ছে সুগার, এটা সুগার, এটা সুগার কাজী। বাবা সোনা পাখি, বাবা ধনু, আমার ধনু, আমার পানি পড়ছে, মাম পড়ছে, মাম পড়ছে, তো খেলতে পারছে না। এ ওয়া বেতরা বলে খেলে, এখানে গাছে আছে। ও হা আবার উঠলো, ভিডিও করছি, জাগলো, বুঝতে জেগে আবার দিন দিন ওই শুয়ে পড়লো। ওরে বাবা যে কি ভালোবাসা গো, কি ভালোবাসা, কি ভালোবাসা, এত ভালোবাসা কোথায় লাগলো, এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালো। ও বাবা এই দেখ না, এবার সাদা দেখ না, কালোটা গা পুরো বুলিয়ে দিচ্ছিল না ছেড়ে হেঁটে। ওই দেখ না, আমো এদিকে আম্মু,
আম্মু ফোনটা রেখে আয়, ফোনটা রেখে আয়, ফোনটা রেখে আয়, ফোনটা রেখে আয়। আমি বলেছি কিন্তু ফোনটা রেখে আসতে, কিন্তু বলেছি একবার আমি কেড়ে নেবো হাতে ফোনটা একদম। এদিকে আয়, দেখ কত আদর করেছি, দেখ ওই দেখ। হ্যাঁ এর গাছগুলো কি পাতলা, এই বিড়ালটা ও লো ও আমার মাথাটা কি পাতলা দেখো, ও লে ও দুটো আরো করে দিত। কি করছো? আমাদের ভালো লাগবে। ও না শঙ্কু আছো না? আমার ক্যান্ডি ছোনা কই গো? পানি পড়ছে বলে এখানে রয়েছে তোমরা, খেলতে পারছো না, খেলা বন্ধ। হ্যাঁ খেলা বন্ধ। আমার ক্যান্ডি, আমার ক্যান্ডি, আমার ছোনু, আমার ছোনু। পানি পড়ছে বলে তো খেলতে পারছে না ওরা, আটকা পড়ে গেল, বৃষ্টিতে আটকা পড়ে গেছে। ও আমার পুচকি মা চলে এসেছে। হ্যাঁ তুই আদর করবি, কর আদর করো, আদর করো, আদর করো, তোমাদের বাইরেও মশা ভেতরেও মশা। তোমাকে আদর করো, আদর করো। হ্যাঁ পুচু বাচ্চাগুলোকে আদর কর। কে আর না না পুচু, ও তো ও তো ও তো ও তো আতো তো খায় না, ওটো ওটো ওটো। কত আদর করছে, কত আদর হচ্ছে বাবা, আদর শেষ নেই। হ্যাঁ করো আদর করো, তুমি ভালো মা। হ্যাঁ করো করো আদর করো, হ্যাঁ বাবা কত আদর করছে বাবা। হ্যাঁ করো করো আদর করো, মা দুই মেয়েকে কত আদর করছে। করো করো আদর করো, করো ওই পুচু আদর কর, পুচু শুয়ে পড়ে বল কখন একবার কি হচ্ছে, এই জন্য তো রেখে। সোনা পাখিগুলো কি করছে সকাল সকাল? তুতু খাচ্ছে, তুতু বাচ্চাগুলো। পুচু তো বাচ্চারা সারাক্ষণ তুতু খাবে? পুচু এত তো বাচ্চা, দেখো সুগার আর ক্যান্ডি কেমন তুতু খাচ্ছে, দেখো মায়ের। ওরা বড় হচ্ছে তাও তুতু খাওয়া ছাড়ে না, তাও তুতু খেয়ে যায়। আর তুতু বাচ্চা না, এই কালো বিড়ালটা ছোট, একটু বড়। তুতু বাচ্চা, ও তুতু বাচ্চা বাবা ছুঁয়ে পড়ে তুতু খাচ্ছে মায়ের। বাবা আমি গায়ে হাত বলে তাও আমার কিছু করে না। কিছু বলবো না তো, তুই দিকে পিছনে গিয়ে বসবা, পিছনে গিয়ে তাহলে ভিডিওতে আসবি, ওইদিকে যা, এখানে পিছনে দিবি, যাও পিছনে দিবি। ধরো কামড়াবে, কামড়াবে, কামড়া কামড়া কামড়া, হুম কামড়া কামড়া। কামড়া, কালারটা কোথায় কালারটা? দুত্তুমি করে, দুত্তুমি করে, দুত্তুমি করে, দুত্তুমি করে, দুত্তুমি করে, দুত্তুমি করে। কত দুত্তুমি করে ছুগু বুড়ি, ছুগু বুড়ি, সুগু মুগু, কি বলে তোমাকে, সুগু মুগু? সুগু মুগু ঘুম পেয়েছে। শুকু যাবে শ্বশুরকে, গলে আছে হুলো, বিড়াল কোমর বেঁধেছে। শুকু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো, বিড়াল কোমর বেঁধেছে। শুকু যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে, শিবু যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে, ঘরে আছে কেলটু কালু কোমর বেঁধেছে। এই খেলিস বলে না নোকে এরম হয়েছে, ওই নোকে করে সবসময়। গুলু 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 গুলু। আমার লাগবে কিন্তু, লাগবে কিন্তু, আমার কিন্তু লাগবে। নখ ঢোকাও, নখ ঢোকাও, নখটা ঢুকিয়ে রাখো, নখটা ঢোকাও, নখটা ঢোকাও বাবা, এনে নখটা ঢোকাও, নখটা ঢোকা বাবা, নখটা ঢোকা। লাগবে রে বাবা, লাগবে রে, আমার লাগবে রে। কিন্তু পায়ের মধ্যে নোংরা কেন তো? হুম, এই কি করে রে, কি করে, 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 ও বাবা, কি করে, কি করে, এ কি করে, কি করে, এ কি করে, কি করে, কি করলে, কি করলে, এটা কটা গুডু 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 পাগলি, গুডু পাগলি, গুডু পাগলি। উফ, আরে নকবার করছে, নকবার করছে। উফ মা গো মা, কেমন ছিদ্রে বসে পড়েছে দেখ, কেমন বসে রয়েছে দেখ। ধলো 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 ধলো। প্লে টাইম, টি টাইম, ফিশ টাইম, পটি টাইম। ডিডিং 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 ডিডিং। আবার মুখ দেবে না, বারণ করছি না, মুখ লাগাবে না, হাত থেকে খেলো। ছি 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 ছি, সবাই বাজে বলবে। ও বের করে দেয়, বের করে দেয়, ছি ও মুখে নিয়ে বের করে দেয়। ছি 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 ছি। যখন ছি ছি বলবো তখন মুখে হাত দেবে, মুখে নিতে হবে। আবার ছি, এই দেখো পায়ে আটকাচ্ছে মুখটা, পিছনে। কি সুন্দর খেলছে দেখো। ছুকু মুগু, মুগু সুকু কেমন বলে, সবাই কেউ বলে ছুকু মুগু। সামনে দিকে কামড়াস না। কি সুন্দর খেলছে দেখো, পেনটা নিয়ে দেখো, কালারটাও দিই। কামড়েই যাচ্ছে, কামড়েই যাচ্ছে। ছুকু কত খেলে, ছুকু কত খেলে। ছুকুর জন্য দেখে বল আনতে হবে, ছুকুর জন্য। বলে বলে ছুগু মুগু, মুগু ছুগু। কেলটু বুড়ি কই, আমার ছনু পানু কই, আমার ছনু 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 ছনু। কই রে পাখি, কই রে পাখি, কই হিপনোটাইজ করছি, হিপনোটাইজ হও। পাখি কই, हिप्नोटाइज ছুগো, हिप्नोटाइज এই ছুগু, करती है मैनू। ছুগু, ছুগু চোখগুলো কি সুন্দর দেখেছো তোমরা, দেখো আমার ছুগু চোখগুলো দেখো তো কত সুন্দর, কত সুন্দর বাবা আমার। কি সুন্দর খেলছে দেখো গাইস, দেখো দেখো, ওলে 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 ওলে, পেন নিয়ে খেলছে দেখো ছুকু বাবু, দেখো দিদি ওকে পেন নিয়ে আমি খেলা শেখাচ্ছে দেখো। সার্কাস চলে আমাদের বাড়িতে, এরকম সবসময় সার্কাস চলে। এখানে আমরা শেখাই ওদেরকে, कैच ট্রেনিং দিই, कैच धरो। কীভাবে ক্যাচ ধরতে হয়, কীভাবে বল করতে হয়, ক্যাচ ধর, দেখো দেখো। एक्टिव एक्टिव प्ले टाइम, प्ले टाइम, टिंग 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 टिंग। ছুগু মুগু, ছুগু মুগু। মুখ দেয় না, মুখ দেবে না, খেলো মুখ দেবে না, বাজে জিনিস মুখ দেয় না। ছুগু মুগু, ছুগু মুগু। প্লাস্টিক নট গুড ফর হেলথ, প্লাস্টিক।
সুগু মুগু সুগু মুগু। বাবা। छुगु मुगु छुगु मुगु। Blue eyes hypnotize तेरी कर दिए मैनू। छुगु Small मुगु eyes ते hypnotize। छुगु मुगु। হালুম হালুম, তুমি হালুম বুড়ি লাগছে। হালুম মুখটা পুরো ভরাট বল, কই? মুখটা পুরো ভরাট। বাঘের মতো লাগছে এই জায়গাটা। বাঘের বাচ্চা সামনে রাখ না, সামনে রাখ, সামনে রাখ, সামনে রাখ না, রেখে দে না, সামনে রেখে। খারাপ হেডফোনটা কোথাও পিঙ্ক কালার এখানে হেডফোনটা ছিল বাইরে, ওটা এনে দিতে হবে, ও খেলবে ওটা। মুখে দেয় না, ছি ছি ছি। পেটের সাথে খেলা আছে, শুধু মিথ্যে করে থাকা ইঁদুর ঝুলছিল, খেলবে। মুখ দেয় না, মুখ দিও না, মুখ দিও না, আবার মুখ দেয়। তুই তুই পর, আমি ভিডিও করব। মুখ দেয় না অঙ্কন। ইস ইস ইস, আমি তাহলে দেবো না খেলনাটা, দেবো না। মুখ দিচ্ছ কেন তুমি? বিছানা চাদর ছিচ্ছে, মুখে লাগায় না, এটা নোংরা, তুমি মুখে নোংরা, এটা নোংরা। কথা বল, কথা বল, কথা বল, কেন? কথা বললে খেলা, না, না। তাহলে খেলবে। ধরো, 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 কই রে পাখি, লম্বুসোনা কই? পা ধরো, ধরো, ধরো। পাখি কই? পোস্ট দেখো, পোজ দেখো, বাবা, পোজ। এই যে বাবা। ধরো, ধরো, এই তো পারবে, ধরো, ধরতে পারবে, ধরো। বাবা লোক দেখা তোমাকে। আইটু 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 একটু একটু একটুখানি, একটুখানি টানো, লম্ব হয়ে যাবে, বলো হয়ে যাবে, আমার কালোটা কি বাইরে? হয়ে যাবে, বলো হয়ে যাবে। কালোটা? ডাকবি না কাউকে। ঘুম পেয়েছে, আবার মাথা গরম হবে। ব্লু আইজ হিপনোটাইজ। দে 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 দে, সামনে দে দে দে, খেলুক একটু। না না, মুখে দিচ্ছে না দে না, মুখে। না, না, প্লাস্টিক দিয়ে মুখে দিচ্ছে। বাচ্চাটা কত বড় হয়ে গেল, সেদিন ছবে হলো একটু একটু করে মনে ছিল, ধরো, ধরো। পুরো ইঁদুরের বাচ্চা আমার মা, ইঁদুরের বাচ্চা মনে ছিল। মুখে দিতে বারণ করছে, হাত দুটো কাজে লাগাও না, সবকিছু মুখে দিতে হবে। হাত দিচ্ছি কি করতে? হাত রে পাখি কই, আমার সুগু পাখি কই, আমার ছুনটা পাখি কই, আমার মনটা পাখি। সারাদিন নিজেকে এইভাবে পরিষ্কার করে, সারাটা দিন। বাবারে বাবারে, তোমাদের যদি গায়ে কারো নোংরা থাকে বলবে, ও গিয়ে পরিষ্কার করে দেবে। ও চেটে চেটে এভাবে পরিষ্কার করে দেবে, ও নিজেকে যেভাবে পরিষ্কার করছে তোমাদেরকে সেভাবে পরিষ্কার করে দেবে। দেখো, কে কে ওকে নিয়ে যেতে চাও বলো, ওকে দত্তক কেউ নেবে? হ্যাঁ, ওকে অ্যাডপ্ট করবে, যে করবে বলো, আমি ওকে দিয়ে দেবো। দেখো কিউট, দেখো তো কখন থেকে একভাবে 33 সেকেন্ড হয়ে গেল, 35 হয়ে গেল, এখনো নিজেকেও পরিষ্কার করে যাচ্ছে। খেলবি না? খেলো খেলো, এভাবে সার্কাস শেখানো হয়। দেখো, তোমাদের বাড়িতে এরকম কটা পিস আছে আমাদের জানাও। সেটাই, আচ্ছা হয়েছে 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 বাবা, হয়েছে, ছেড়ে ছেড়ে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে। এটা এটা গুলুগুলু, একদম গুলুগুলু আমার, এটা আমার আমার গুলুগুলু। না রাগাবো কেমন, দেখ না, দেখ না, এই দেখ গুলু, এই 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 মনে হচ্ছে এরকম করে কুটুস এরকম করতে চান, তোর কি কামড়ে এ করে দিয়েছিল। ঠ্যাং তুলে দেবো, ঠ্যাং তুলে দেবো, ঠ্যাং তুলে দেবো বাবা। এই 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 এত রাগ কিসের তোর, এত রাগ কিসের? তুই যত রাখবি তোকে তত রাগো, বলে না? ও বাবা বাবা বাবা, খেয়ে দিয়েছি। আর এখানে তুমি, এখানে তুমি পরিষ্কার করছো না? বাবা রে বাবা রে, কত ভালো বাবা। গুলুগুলো আমার, গুলুগুলো গুলুগুলো আমার, গুলুগুলো মরে যাবো আমার, গুলুগুলো আমার, গুলুগুলো। হ্যাঁ, ওই ঘরে দেখেন, ওই ওই যে ওই যে পড়ে আছে 10 খানার তলায়, 10 খানার তলায়, 10 খানার তলায়, ওই যে 10 খানার তলায় আমার গুলুগুলো, আমার গুলুগুলো। এটা খেপে যায় বাবা রে বাবা, খেপে যায়। কইলে পাখি কই, কইলে পাখি কই,
পাখি চিটে চিটে গেল চিটে চিটে গেল গুলু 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 রাগাবো দেখ না দেখি না তুই কত রাখতে পারিস দেখ তুই যত রাখবেন তোকে তত রাগাবো দেখ রাগাবো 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 বেশি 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 না বেশি পাকা তোমার বেশি বেশি পাকা হ্যাঁ হ্যাঁ বদমাইশ এক মারবো চল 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 তো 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 রাগ কিসে তোর তুই এত রাগ কিসে চল না না খেলে খেলে ঠান্ডা পাখি ঠান্ডা পাখি খাও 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 সুগার এসো এসো খাও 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 ও বাবা রে ও বাবা খাও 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 এনে খাও খাও সে আমার চিঙ্গু পাখি চিঙ্গু তাতে খেয়ে নাও তো চিঙ্গু চিঙ্গু সুগার ও সুগার না তাতে খেয়ে নাও আমার চিঙ্গু তাড়াতাড়ি খা তো আমার চিঙ্গু পাখি কই আমার সোনো পাখি কই খাও তো সোনা পাখি করে তাড়াতাড়ি খেয়ে নাও তো আয় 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 পাখি আয় তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো আয় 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 খাও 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 তাড়াতাড়ি খাও